I have joined in this school, Belkumbari J School, on 8 January 2021. जब से जिस दिन मैंने ज्वाइन किया तो देखा स्कूल का इंफ्रास्ट्रक्चर जितना अच्छा नहीं था. इसमें 3 रूम था जो एबंडेंट था, तो मैंने क्लीन किया स्कूल को डेवलप के लिए. हाँ, मैंने जुगा रूम लगाया, लाइब्रेरी प्लस लाइब्रेरी रूम बनाया. तो हर दिन मैंने कोशिश किया एक क्लास करने के लिए, और पेंटिंग क्लास भी मैंने स्टार्ट किया. और यह नॉन फंक्शनल था, गर्ल्स टॉयलेट स्पेशली, तो उसको मैंने फंक्शनल बनाया, बॉयज़ के लिए भी और गर्ल्स के लिए, दोनों के लिए सेपरेट टॉयलेट मैंने बनाया. और मिड डे मील का एरिया था, उसमें शेड नहीं था, उस पर शेड लगाया. खाने का जो पक्का बेंच बनाया, रेन वाटर हार्वेस्ट किया, जो भी किया तो मैंने डेवलप स्कूल का डेवलपमेंट के लिए किया है. मैंने यहाँ का स्टूडेंट जो है उसमें 50% स्टूडेंट ST स्टूडेंट है, माइनॉरिटी 30%, 20% OBC है, जो भी है सब 90% स्टूडेंट ही एक्चुअली वो बिलोंग्स टू BPL फैमिली. सो दे आर डिपेंड ऑन अस. आई एम ट्राइंग टू डेवलप माई स्कूल, माई हार्ट एंड बेस्ट सोल. तो मैंने कोशिश किया. मैंने अभी जो मेरा हाल ही में ये स्कूल का जो स्टूडेंट था, रोल प्ले में भी डिस्ट्रिक्ट लेवल में थर्ड हुआ है. और जो कला उत्सव में भी डिस्ट्रिक्ट लेवल सेकंड हुआ है. वो फुटबॉल का टीम है अंडर 14 बॉयज़, इसमें उन लोगों ने विद्यालय का नाम रोशन किया, वो सब डिविजन में चैम्पियन हुआ. तो मेरा कोशिश जारी है तो स्कूल को डेवलप करने के लिए. ये स्कूल हिली एरिया में है, यहाँ पीने का पानी का प्रॉब्लम है. यहाँ एक ट्वेल है जिससे थोड़ा नीच में है, तो यह मोटर भी लगाया, वाटर भी किया. अभी सब प्रॉब्लम थोड़ा ठीक हो गया, तो आगे कोशिश करेंगे बेहतर करने. सुंदर वैसे सर, यह मिड डे मील प्लेस है. यहाँ का जो शेड है वो मैंने लगाया, बच्चों ने खाली यहाँ रख के खा सकते हैं. ऐसे पक्का का बेंच मैंने बनाया. ये टॉयलेट पहले था, ये नॉन फंक्शनल था, ये मैंने फंक्शनल किया. ये गर्ल्स का टॉयलेट है. यहाँ मैंने वो भी फंक्शनल किया, ये बच्चों के लिए, बॉयज़ के लिए. ये है मेरा वाटर सोर्स है. इधर एक वेल है जिससे और मिड डे मील के लिए पानी यहाँ से कैरी करना होता है, बट मैंने यहाँ एक मोटर लगाया, इससे ऊपर पानी उठता है. अभी कोई प्रॉब्लम नहीं होता है. इधर मेरा विद्यालय का रेन वाटर हार्वेस्ट है. यहाँ से पानी 20 का समय यहाँ से पानी आते हैं, और यहाँ से नल से मेरा पानी यह पानी टॉयलेट या हैंड वॉश मिड डे मील खाने के लिए पानी जाता है. तो रेनी सीजन में अभी मिड डे मील के लिए पानी का कोई प्रॉब्लम नहीं होता है. गुड मॉर्निंग स्टूडेंट्स, आज के আমরা কি শুরু করব, মাইক্রোস্কোপ. তোমাদেরকে সবাইকে দেখানো হবে মাইক্রোস্কোপ, কারণ আমরা বইতে পড়ছি আগে যে আমরা যেমন এই চক আমরা কিন্তু কি করি এমনিতে দেখা যায়, কিন্তু এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা খালি চোখে দেখতে পারি না. এইরকম জিনিসটা আমরা দেখব, কোন জিনিসে, এই যন্ত্রটার মাধ্যমে. এটার নাম কি? মাইক্রো. ভেরি গুড. এটার বাংলায় নাম কি? ইংরেজিতে মাইক্রোস্কোপ. এটা আমি বানানটা লিখে দিয়েছি মাইক্রোস্কোপ, কিন্তু বাংলা অণুবীক্ষণ যন্ত্র. ঠিক আছে, তাহলে তোমাদেরকে আমরা দেখাবো আজকে তোমাদেরকে কিছু পারমানেন্ট স্লাইড.
এই যে অলরেডি খালি ঝুঁকে গেলে কিছু দেখা যাবে না সাইডে মানে কি আছে কিন্তু আমরা মাইক্রোস্কোপের নিচে আমরা দেখতে পাবো আসো একদম আসো কে আসবে প্রথম তুই বেরি গো আয় আসো এই যে এদিকে আসো এই সাইডে কিছু দেখা যায় এমনিতে কিছু দেখা যায় কিছু দেখা যায় দেখবে যেমন কিছু আছে এটা হলো পার্মানেন্ট স্লাইড মানে এর মধ্যে এমন কিছু ওই যে তোমাকে একটু আগে একটা ছবি দেখালাম এই যে দেখো এমিবা এখানে আমরা পার্মানেন্ট স্লাইডটা নিয়েছি এমিবা এটা কিন্তু এখানে কিছু দেখা যায় এমিবা বলতে এই ছবিটা এখন এটার মধ্যে দেখবে ঠিক আছে দেখো দিয়ে দেখো কিছু দেখা যায় এই রকম হ্যাঁ ভেরি গুড জব ফিরে নেক্সট আরেকজন যোগা ক্লাস করবো ঠিক আছে যোগাতে যোগা আমরা কেলিয়ে করবো কারণ যোগা আমাদেরকে সজীব নির্জীব থেকে নির্জীব থেকে আমাদেরকে সজীব বানায় ঠিক আছে প্রতিদিন যে আমরা যোগা করি তাহলে আমরা রোগ মুক্ত থাকতে পারবো এবং নিজের রোগ মুক্ত থাকলেই আমাদের পড়াশোনা ভালো হবে পড়াশোনায় মন বসবে তা আমরা শুরু করবো আছে কোনটা দিয়ে প্রথমে পদ্মাসন ঠিক আছে প্রথমে পা সবাই সোজা করে এক পা তুলো ঠিক আছে তারপরে এই পা এইবার সোজা হয়ে আমি হাঁটি করব আসলে হবে না যোগা ক্লাসে একদম চুপচাপ থাকতে হবে ত্রিশ গণব তারপরে আমরা পা ছাড়বো সেমনি নেক্সট পা আবার করবো ঠিক আছে এক সবাই সোজা হয়ে চোখ বন্ধ করো এইভাবে হাত রাখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো মেরুদণ্ড সবাই সোজা রাখবো আমরা শ্বাস প্রশ্বাস একদম নর্মেল না তাড়াহুড়া না ইয়ে করবো ধীরে ধীরে যেভাবে আমরা নর্মেল শ্বাস নিই এইভাবে আমরা নর্মেল শ্বাস নেবো ঠিক আছে ছেড়ে দাও সবাই করো আমার সঙ্গে সঙ্গে তারপরে এই তারপরে আমরা দিলাম দরজা দিলাম ঠিক আছে তারপরে দেখো এই গোড়টা সবাই নিশ্চয়ই আটকে নিয়েছ এখন এই গোড়টারে আমরা কি করবো আর একটু সুন্দর করবো মানে আর একটু ভালো করে হবে এই দিকে বাড়াই দিলায় এই দিলায় এখন দেখো একটা মনে করো কিডনি একটা দূরের গোড় ঠিক আছে মনে করেছে নি এইবার আমরা কি করবো ঘরের লোকে কাজ দিয়ে স্টেশনারি দিব সবাই যাও বলা আনলে এই তো না বলা না তারপরে এই বুঝে গেছে বুঝছেন নি সবার বা তাই এরকম ফিল করিয়া তারপরে এই দেখো এইবার নেক্সট টাইম তোমরা আপনি আর একটু স্ক্যানিং করতে শুরু করলে বা আকার দিও এইভাবে এখান থেকে কি আছে মাটির উপরে আকার ইচ্ছা করলে আমার বেলকুমারে স্কুল পাহাড়ি এলাকা এদের পিছনে পাহাড় দেখাইল তারপরে জঙ্গল দেখাইল ঠিক আছে তারপরে ইচ্ছা করলে আর একটু সুন্দর করতে পারো সামনে দিয়ে সবার বা নদী আছে না ওখানে ইচ্ছা হলে তোমরা কি করতে পারো
কার্যালয়ের আমরা এরিয়া যে নির্দিষ্ট এরিয়াতে গিয়ে আমরা কার্যালয়ের সঙ্গে একটু আলোচনা করবো, বিশেষ করে যে স্টুডেন্টরা অনেকেই স্কুলে যায় না, হ্যাঁ, যাতে তাদের আমরা স্কুলে নিতে পারি এবং স্কুলে যাওয়ার কি উপকারিতা, এটা নিয়েই 2-3 মিনিট আলোচনা, আর কিছু না। তো আপনারা প্রথমে ধন্যবাদ জানাই আপনারা যারা আইছেন গার্জিয়ানরা এবং আমাদের কিছু কিছু ছাত্র আর ছাত্রী এখানে আছেন তাদেরকেও স্বাগত জানাই। তো আমাদের বিশেষ করে যে প্রত্যেক মানুষের জীবনে একটা সময়ই আসে, বিশেষ করে আমাদের প্রথমত গিয়ে শিশুকাল, তারপরে আস্তে আস্তে সে বড় হয়, একদিন সেই সংসার করে তারপরে ধীরে ধীরে আমরা পৃথিবীতে যাই গিয়ে আর শিশুরা আমাদের জায়গা নেয়। তো আমাদের এই জীবন শুরুতে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের শিক্ষা। যদি আমরা লেখাপড়া না করি তাহলে কি হবে, আমাদের এই যে আমাদের পৃথিবী চলছে তার থেকে আমরা অনেক দূরে থাকি। আমার টাকা পয়সা দরকার নাই, প্রথম আমার দরকার হলো শিক্ষা। যদি শিক্ষা আসে তাহলে অটোমেটিক্যালি আমাদের কাছে টাকা পয়সা সব আসবে। আমাদের বিশেষ করে সর্বশিক্ষা অভিযানের নাম সবাই আমরা শুনেছি, তারপরে আসলো সমগ্র শিক্ষা। ও বিষয় একটাই যে আমাদের ছেলেমেয়েরা যাতে লেখাপড়া করে এবং তারা যাতে একটা সুন্দর জীবন পায়, এবং সেই সুন্দর জীবন পাওয়ার জন্যই আমাদের এই উৎসব। আমরা আপনাদেরকে শুধু একটা কথাই বলি, যে অসুখ বিসুখ সব কিছু থাকতে পারে, অন্তপক্ষে সে যেন আমাদের বিদ্যালয়ে 80% চলে থাকে, মানে 10 দিন ক্লাস হলে যাতে 8 দিন সে প্রেজেন্ট থাকতে পারে। যদি সে 8 দিন প্রেজেন্ট থাকে সে কোনো দিনও ফেল করার কথা নয়। তাছাড়া দেখেন প্রত্যেকেই চায় একটা সুন্দর পরিবেশ, স্কুলে গেলে অন্তপক্ষে 5 ঘন্টা সে একটা ভালো পরিবেশ পাইবে, এবং সেখানে আমাদের স্যাররা আছেন, ম্যাডামরা আছেন, ভালো ভালো কথা বলব, সেই কথাগুলি তাদের জীবনে কাজে লাগবে পরবর্তী সময়ে। আমি যদি লেখাপড়া করে যে কোনো কাজ করি, বাগানের কাজ হোক, আমি কোনো লেবার হই, আমি কংক্রিট ভাঙি, কোনো কিছু লজ্জা নাই, কাজে কোনো ছোটো বড়ো কেউ না, কিন্তু তার শিক্ষা যদি থাকে তাহলে তার গুণগত মানটা বাড়ব, অর্থাৎ সে একজন ভালো শ্রমিক হইতে পারবো। সে যে কোনো যে লাইনেই যাক, লেখাপড়া করে আমাদের উদ্দেশ্য কি, আমাদের প্রথম উদ্দেশ্য থাকলে যে সে লেখাপড়া করে চাকরি করবো, ঠিক আছে, আমাদের টার্গেট থাকলো চাকরি, কিন্তু চাকরি না পাইলেও সে যদি একজন শ্রমিকও হয় সে একজন দক্ষ শ্রমিক হইব, এবং তার জীবনের যে বিভিন্ন জিনিস আছে, বিশেষ করে আমাদের এই স্কুলগুলিতে এখন যেগুলি চলছে, যেমন সায়েন্স যদি পড়ে সে অন্তত পক্ষে ভিটামিন সম্পর্কে জানবো, আমার খাদ্য খাবারটা কীরকম হওয়া উচিত, আমার রোগ হলে কী কী করা উচিত, এই জ্ঞানগুলি কী হবো পরবর্তী সময়ে সে জীবনে কাজে লাগাইতে পারবো। যদি সে স্কুলে না যায় তাহলে আমাদের আমরা কী অনেক কুসংস্কারের মধ্যে আমরা থাকবো, ঠিক আছে না? তো আমাকে এইসব থেকে মুক্ত থাকার জন্যই আমাদের স্কুলে যাওয়া দরকার। আমরা যদি ছাত্রদেরকে স্কুলে না পাই তাহলে আমরা কিন্তু ব্যর্থ, কারণ আমি তার এখন শিক্ষা দিতে পারতাম না। একদিন যাওয়ার পরে সে 2 দিন যায় না, কেন যায় না, গার্জেনরা আপনার নাই পারলেন এলি যদি না যেতে পারেন তার জন্য আমাদের এই প্রোগ্রাম, ঠিক আছে? এটা আমরা চিন্তা করেছি যে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল পৈতাকে ইলেকশন গেছে, ইলেকশনের সময় কি করে রাজনৈতিক দল উঠান সভা করে, ঠিক আছে না? আমরাও চিন্তা করলাম, আমরা সাররা যারা আছি আমরাও এই ধরনের উদ্যোগ নেই, দেখলাম এটা রাজনৈতিক দলের খুব ভালো সিস্টেম উঠান সভা করা। তো আমরাও চিন্তা করছি যে আমরা উঠান সভা করবো, তাহলে কি হবো, বিশেষ করে আমাদের মা যারা আছেন, মারা অনেক সময় স্কুলে যেতে পারেন না, আমরা গার্জিয়ান মিটিং তো ডাকি, মিটিংয়ে দেখা যায় যে আমাদের খুব কম গার্জিয়ান যায়, বিশেষ করে বাবারা কিছু যায়, মারা তো যেতেই পারে না। তো আমরা এই সিস্টেম চালু করেছি, আজকে এখানে আমরা আগামী রোববারে করবো আরও 4-3টা জায়গা, মানে এক রোববারে আর একটা জায়গা, হ্যাঁ, দেফাজোড়া করবো আমরা, তা কলাজোড়া, তো এইগুলি করবো, আপনাদের এখান থেকে আমরা সেটা শুরু করছি। তো আরেকটা জিনিস আমি দেখাই, বিশেষ করে আমাদের স্কুলগুলিতে কিন্তু এগুলোর খুব গুরুত্ব দেওয়া হইতেছে, এই যে আমাদের বিভিন্ন রোগ সম্পর্কে দেখেন, চোখের রোগ এটি কিন্তু সাধারণ মানে টিচার ডাক্তার দরকার নাই, বিভিন্ন চোখে কিন্তু রোগ হইতেছে, এই রোগ থেকে বাঁচার জন্য আমাদের ভিটামিন এ দরকার। তো ভিটামিন এ আমরা কই পাইম, অন্তপক্ষে এখন দেখেন তেল ঘি মাখন এগুলো যদি আমরা খাই তাহলে আমাদের ভিটামিন এ ঘাটতিটা যাইব,
বিশেষ করে আর গ্রোয়িং স্টুডেন্ট যারা ছেলে মেয়ে যারা যারা ছোট থেকে বড় হইতেছে তারারে প্রোটিন খাওয়াইতে লাগবে। যদি আমরা আমরা অনেক সময় আমরা আলোচনা করি আমরা অনেকেই মনে রাখতে পারি না, তার জন্য কী দেয় জানেন, ছোটো সময় যদি আমরা বাচ্চাদেরকে ঠিক মতো প্রোটিন না খাওয়াইতে পারি তাহলে কিন্তু তার এই ডেফিসিয়েন্সিটা হইতে পারে। আমার কী উদ্দেশ্য, যেমন স্কুলগুলি দেখেন মিড ডে মিল খাওয়ানো হয়, দুদিন ডিম কেন দেওয়া হয়েছে, উদ্দেশ্য একটাই যে প্রোটিনের ঘাটতি যাতে না হয়। ডিম মাছ মাংস এইগুলি প্রত্যেক বাচ্চা ছোটো সময় খাইতে লাগবে, অন্তত 14 বছর পর্যন্ত তার খুব বেশি পরিমাণে দরকার। আর এখন দেখেন এই বাটারের লিগা আপনি 5 টাকা করে এখন বাটার পাওয়া যায় আমুল বাটার দোকানে, কিন্তু আমার একটা বাচ্চার জন্য আমি দুইটা ইন নালাই দুইটা বাচ্চারে সপ্তাহে একদিন খাওয়াই যদি এনে কি তার শরীরে ভিটামিন এর ঘাটতি তো নয়। এই চোখের বিভিন্ন রোগ আছে যেগুলো এই ভিটামিন এ এর লিগা হইতে আছে, তারপরে জিব্বার মধ্যে ঘা হয়ে আইতেছে গিয়া, ঠিক আছে না, এই যে এই ঘাটতিগুলি যদি আমরা কাভার করতে লাগে তাহলে আমরা শুধু খাবারটা ঠিক করতে লাগবো। কারণ কি, শক্তি না থাকলে ছেলে মেয়ে পড়াশোনা করতে পারতো না। তো আপনারা ওই দিকে গুরুত্ব দিবেন, লবণের পরিমাণ আয়োডিন লবণ খাওয়াইতে লাগবো। এইগুলি আমাদের যদি বাচ্চারা যায় যখন আমরা স্কুলে আমরা কিন্তু এগুলি তাদের প্রশ্ন করি বুঝাই, ঠিক আছে। তো আমার গার্জিয়ানদেরও সচেতন থাকতে লাগবো, প্রতিদিন স্কুলে ফাটাইতে লাগবো, তো স্কুলে ফাটাইলে পরে এই জ্ঞানগুলি তারা নিব এবং তাদের পরবর্তী জীবনেও তারা কাজে লাগাইতে পারবো, ঠিক আছে নি। তো আপনারা সবাই অন্ততপক্ষে যারা আছে আমরা বিশেষ করে 2-3 জনের তো ভাইয়া গেছি একসঙ্গে, হ্যাঁ তারা যাতে রেগুলার যায়। আর স্কুলে এখান থেকে তো আমাদের ওই যে আরেকটা দেখে আসবে জায়গাটার নাম সামনে একটা জায়গা আছে বাগাতর স্কুলের কিনার থেকে কিন্তু অনেক মেয়েরা যায়, তো ওইখান থেকে শুধু যাওয়াটা একটু গাছ আছে শিক্ষা দিতে পারবো। আর যদি না যায় তাহলে তো আমরা পারতাম না, আমরা চেষ্টা থাকলে হইতো না, আমরা কিন্তু প্রায় আইতাছি। তো এইবার আমরা অন্যভাবে চিন্তা করছি যে আমরা একটা সবার মতো করবো, কান সভা করবো। তো আপনারা সবাই এই ব্যাপারে উদ্যোগী হইবেন, বাচ্চারা যাতে আমরা স্কুলে যায়, এবং মানে লেখাপড়াই একমাত্র সম্পদ, যে সম্পদটা কেউ চুরি করতে পারে না। আপনার টাকা পয়সা যদি থাকে এটা সে চুরে চুরি করতে পারবো, বিদ্যা হলো এমন এক জিনিস তার মস্তিষ্কে থাকবো এইটা কোনোদিন চুরি করতে পারতো না, তার লেগে তার বাচ্চারারে এই মানে অন্ততপক্ষে বিদ্যা শিক্ষা তাই অর্জন করতে পারে। সেই দিকে গার্জিয়ান যারা আছেন আপনারা হেল্প করতে লাগবো, সবের আগে তারারে পাঠাইতে লাগবো। অনেক সময় কি আমি কই দেখেন একটা জিনিস, অসুখ বিসুখ সবার আছে, আমি অসুখ হয়েছি না এমন না, কিন্তু আমারও অসুখ হয়, অসুখ হইলে আমার কি হবো, আমি ডাক্তার খাই যেমন দেখাইমো শেষ হয়ে গেল। হ্যাঁ অনেক বাচ্চা আছে অসুখ কইয়া কইয়া যায় না, আমার বুকে ব্যথা করে ফেটে ব্যথা করে এইগুলি থাকবোই, কি কইতে বুঝছেন না। তার মধ্যে বুদ্ধি, কারণ অনেক সময় কি হয় আমরা স্কুলে তারা কিন্তু একটা রিমেডিয়াল ক্লাস করাই অনেক সময়, হ্যাঁ আমরা 11-এর স্টুডেন্টের আমরা কাজে লাগাইছি, আমি কইছি তোমরাও দোকান লাগলে তারারে তারা যে ঘাটতিগুলি আছে এইগুলি তোমরা মিটাও, এই কৃষ্ণ দ্বারাও ক্লাস করছে। তো আমাদের উদ্দেশ্য কি, আলটিমেট উদ্দেশ্য কি, প্রত্যেকটা ছেলে মেয়ে যাতে একটা নলেজ নেওয়া পাইবে, হ্যাঁ আমার চাকরি বা আকার না পাক তার জীবনে তো কাজে লাগবে লেখা পড়া আর বিদ্যা শুরু করতে পারবে। তো এই ব্যাপারে আপনারা উদ্যোগ নেবেন যাতে কোনো বাচ্চা স্কুল থেকে যাতে বাদ না যায়, স্কুলে যাতে সে রেগুলার যায়। আর এবার আরও বিষয়টা হইল গিয়ে আমাদের এই স্কুলটা ইংলিশ মিডিয়াম স্কুল হয়ে গেছে, তারা বাংলা মিডিয়াম কিন্তু আমরা 6 থেকে যারা ভর্তি হইবো তারা সবাই ইংলিশে মানে পড়াশোনা করতে পারবে। এটা তো আরো একটা সুযোগ, অনেক মা বাবাই আমরা চাই যে আমার ছেলে মেয়ে ভালো হোক, কোনো মা বাবা আসেনি যে চায় না লেখাপড়া না করুক। তো আপনারা বাচ্চারা কিন্তু শয়তানি করবো দুষ্টামি করবো সবই করবো, এটা করতেই পারে এটা এমন কিছু নাই, তারে বুঝাই বুঝাইয়া এনি হাও আমাদের স্কুলগুলোতে পাঠাবেন। এদিকে আমরা একটা পদক্রমের নামই দিতে চলো বিদ্যালয়ে যাই, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ আপনার সময় দিয়ে, সবাইকে ধন্যবাদ, ঠিক আছে।